হ্যালো ভিউয়ার্স, সবাই ভালো আছেন? আমি ভালো আছি। আমরা একটা কাজে যাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। সেই কাজটা আমরা সুন্দরভাবে করতে পারি। অনেক দূরে যাচ্ছি, লং টাইম। হোটেলে সবাই খাওয়া দাওয়া করে গেছি, ছোট্ট একটা গ্রামের হোটেল খাওয়া দাওয়া করেছি। তাই আমরা এখানে গেছি। যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই আমাদের পাশে থাকবে, এই আশায় রইল। সবাই ভালো। আর একটা কথা না বললেই না, প্রচণ্ড রোদ, কিন্তু রোদ থেকে সবাই দূরে থাকবেন। কাম কাজ ঠিকই করবেন, করতেই হবে। কাজ কাম না করলে চলা যাবে না। নিজের